একটা কর্তার আর একটা গিন্নির। একটা গিন্নির। আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ কম বেশি লাভ দেয় ভাই, মিথ্যা কথা বললে তো লাভ আছে। ইনশাআল্লাহ এবার তো একটু ছোট ছোট, সামনের বছরে ইনশাআল্লাহ এর চেয়ে আরো বড় বড় করব। এগুলা সাইরে 3 বোঝা ঘাস কাটছি চকে যায়, ঘাস কাটে এসে আবার সব কিছু সাইরে যে এখন গরুর খাওয়াইলাম, আবার বিকালে হয়তো গরু 3টা যা পাম। ঘাসও আপনি কাটছেন চকে? হ্যাঁ, ঘাস তো আমি কাটি, হ্যাঁ তো ঘাস কাটেই না। আচ্ছা, 3টা গরুর ঘাস প্রতিদিন 3 বোঝা করে ঘাস কাটি আমি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি প্রত্যন্ত গ্রামে। গ্রামের ছোট্ট খামারি যারা, অনেক সময় বেশিরভাগই আমরা নারী উদ্যোক্তা দেখি, সংসারের পাশাপাশি 2-3টে করে ষাঁড় মোটা তাজাকরণ করে, ঈদকে টার্গেট করে। তো তার সেরকমই এক আপুকে আমরা খুঁজে পেয়েছি। মাত্র 3টি ষাঁড় গরু রয়েছে। সে সংসারের পাশাপাশি গরু লালন পালন করেন। তো গরু লালন পালন করেন, কি খাবার দাবার দেন এবং চিকিৎসা সেবা কি দেন, এবং 3টি মাত্র গরু দেখতেছি। গরুগুলোকে কিভাবে যত্ন নেন এবং এই 3টি গরু নিয়ে কুরবানিতে কি কেমন আশা করতেছেন আমরা জানবো আপুর কাছ থেকে, একজন নারী উদ্যোক্তা। তো চলুন আমরা কথা বলি আপার সাথে। আপা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপা? ভালো ভাই, আপনি কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। আমরা দেখতেছি মাত্র 3টি ষাঁড় গরু। হ্যাঁ, তো তার আগে একটু জানতে চাই যে কত বছর থেকে গরু লালন পালন করেন? তা পালি হয় 27 বছর। 7 থেকে 8 বছর। হ্যাঁ, আচ্ছা, এই যে সংসারের পাশাপাশি যে এই যে গরু লালন পালন করেন, ষাঁড় গরু লালন পালন করা, সামলানো তো অনেক কষ্ট বা অনেক কঠিন। জি হ্যাঁ। কিভাবে সামাল দেন এগুলোকে? ওইভাবে সামাল দিতে হয়, কষ্ট হইলেও কিছু করার নাই, যেহেতু তারপর সংসার করতে হলে হ্যাঁ, তারপর তো আবার দেশি ষাঁড় গরুগুলোর তেজ বেশি। হ্যাঁ, যেমন বিদেশি গরুগুলো যেগুলো, সেগুলো শান্তশিষ্ট, অনেকটা নরম থাকে, আর এগুলো তো তেজ বেশি। এই যে গরুগুলোকে প্রতিদিন কয়বার গোসল করেন? হ্যাঁ, আজকে সকালে একবার গোসল দিছি, আবার তো বিকালে দিব। আবার বিকালে দেবেন, মানে 2 বেলা প্রতিদিন? 2 বেলা প্রতিদিন গোসল করাই, হয়তো একদিন যদি সময় না পাই তাহলে একদিন এক টাইমই করাই। আচ্ছা, এই যে 3টি-4টি করে পালন করেন না আরো বেশি করেন? হ্যাঁ, গত বছরে 2টা ছিল, এই বছরে আবার 3টে। এই বছরে 3টা। হ্যাঁ, আচ্ছা, গরু কি খাবার দাবার দেন? গরু ভুসি কুড়া, তারপরে যাও, ভুট্টার ফাঁকি। আচ্ছা, মানে গুড়া ভুসি, ভুট্টার পাখি এগুলো খাওয়ান? কোনো ফিট খাওয়ান না তো? না না, এমনি ফিট মিট এগুলাই সব। প্রতিদিন কতটুকু করে গুঁড়া ভুসি যায় ওদের পেছনে? তা সকাল বিকাল নিয়ে 10-15 কেজি তো যাবেই। 3টা মিলে? হ্যাঁ, 3টে, 2 টাইম। 2 টাইম? সকালে এক টাইম আর বিকালে এক টাইম। আচ্ছা, সকালে এক টাইম, বিকালে এক টাইম। আর ঘাস কয়বার দেন? ঘাস ঘাস বর্তমান সারাদিনই খাইতে থাকে। সারাদিনই খায়? সারাদিনই খাইতে থাকে। আচ্ছা, এই যে 3টা গরু কতদিন হলো কিনছেন? এই 2টা কিনছি 3 মাস, আর ওইটা কিনছি 8 মাস। আচ্ছা, মানে এই 2টা হলো 3 মাস, আর ওই শেষেরটা হলো 8 মাস। 8 মাস, হ্যাঁ। আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে জানেন কি? এটা কয় দাঁতছে এখন দেখতে তো দেয় না। দেখতে দেয় না? দেখতে দিলে সে বোঝা যাইতো যে কয় দাঁত হয়েছে। আচ্ছা, তার মানে একটাও দেখা হয়নি? না, ওইটা যে দাঁতছে শিওর, এই 2টা হয়তো একটা দাঁততে পারে, নাহলে 2টা করে দাঁততে পারে। আচ্ছা আচ্ছা, এগুলো অসুখ বিসুখ হয় না? না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখনো আর কি ওষুধ পানি লাগে না সেরকম। আচ্ছা, ওষুধ পাতি লাগে না? আচ্ছা, তো এই যে খালি ঘাস খায় কি গরু মোটা তাজা করা যায়? ইনশাল্লাহ ঘাস খাওয়াই, তারপরে যে কুড়া ভুসি, যাও, ভুট্টার ভুসি, এগুলা খাওয়া দাওয়া করাই। ইনশাল্লাহ ভালো করার মালিক হলো আল্লাহ। ভালো করার মালিক আল্লাহ, এটা হলো মূল কথা। যে মানুষ তো মাত্র হিল্লা, যে আল্লাহর কাছে চাইলে অবশ্যই আল্লাহর কাছে চাইলে সবকিছু পাওয়া যায় ইনশাল্লাহ। এখন যে এই যে এত কষ্ট করে যে গরু লালন পালন করতেছেন, এখন তো ওই রকম লাভ হয় না তেমন, খাবারের দাম বেশি। হ্যাঁ, তা ঠিক আছে ভাইয়া, কারণ গরু পালতেছি, কারণ গরু যদি না পালি তাহলে চালান টাকা দিয়েও থাকে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গরু পালার একটা উদ্দেশ্য, মানে চালান টাকা দিয়ে হাতে থাকে, এক মুঠে কয়টা টাকা পাই, যাই পাই লাভ কম পাই আর বেশি পাই, এক মুঠে হাতে কয়টা টাকা আসে সারা বছর কষ্ট করলে, ওই একসাথে আসে আর কি সান্ত্বনা, এটা কাজে লাগানো যায়। হ্যাঁ, এটা একটা টুকটাক যে একবারে যে লস, তাও তো হয় না। হ্যাঁ, না না, অল্প কিছু লাভ হয় ইনশাআল্লাহ। আল্লাহ কম বেশি লাভ দেয় ভাই, মিথ্যা কথা বললে তো লাভ নেই। আল্লাহ কম বেশি লাভ দেয়। আমরা যদি এটা কি, এই যে 3টা গরু ওজন সম্পর্কে তো বলতে পারবেন না? না ভাই, কোনটা কেমন দাম আশা করতেছেন এই ঈদে?
ঈদে ইনশাল্লাহ এর আগের বার তো ওই দুইটা 2,20,000 বলছিল। গতবার না এই কয়েকদিন আগে হ্যাঁ, কষাই সপ্তাহখানি আগে কষাই হোক ব্যাপারীরা হোক না, আমার চাচা শ্বশুর নিয়ে পালতে চাইছিল, 2,20,000 বলছিল, কিন্তু আমি দিইনি। মানে ওই দুইটা 2,20,000 টাকা বলছে, দেন নাই? না। আচ্ছা, মানে তাহলে গরুর দাম খুব একটা চড়া। খুব চড়া। আচ্ছা আচ্ছা, তাহলে ঈদের সময় কেমন দাম আশা করতেছেন আপনি, যে কত আপনার চাওয়া কেমন? এখন কি বলি ভাইয়া, এখন আর কি বাজার বুঝে, মানে বাজার যেরকম যায় অথবা ভাগ্যে যেমন থাকে। হ্যাঁ, আল্লাহ কপালে যা রাখছে তাই পাবো। আচ্ছা, তারপরে একটা আশা আছে না, আশা যেমন অবশ্যই আছে। 2,20,000 টাকা বলছে, আপনি দেন নাই। হ্যাঁ না ভাই, হয়তো 2.5 লাখ কি একটু উপরে গেলে তো ছেড়ে দিলাম, এরকম। দুইটা মিলে 2.5 লাখ টাকা হলে মানে আশা আপনার? হ্যাঁ 2.5 লাখ। আচ্ছা, তারপরও বেশি কম ওঠালো আল্লাহর হাতে, কপালে নির্ভর করে। আল্লাহর হাতে। আর এটা কেমন? এটা তো 80,000 বলছিল, কিন্তু আমি ছাড়িনি, 80,000 ছাড়ব না। আচ্ছা, অলরেডি 3টা করেই দাম হয়েছে, ছাড়েন নাই? তার মানে 80,000, এটা 1 লাখ প্লাস হতে পারে নাকি? আচ্ছা আচ্ছা। তো আপনার এই গ্রামে যদি আপনার এই সুন্দর 3টা গরু দেখার জন্য, কোরবানির সময় দেখার জন্য কেউ যদি আসতে চায়, কিভাবে আসবে? ঠিকানাটা একটু বলবেন? হ্যাঁ, ঠিকানা হলো, গ্রাম হলো গ্রাম জাল্লা, থানা সিঙ্গার, পোস্ট অফিস ধল্লা বাজার, ইউনিয়ন জামিরতা। বাস্তা বাস স্ট্যান্ডের কথা বললে, জাল্লার কথা বললে লোকে চিনাই দিবে। বাস্তা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আইসা এখানে গাড়িতে বললেই যে জাল্লা যাবো, জাল্লা রাস্তা কতগুলো গরু দেখতে যাবো, ওই ব্রিজের ওখানে বললেই হবে, গাড়িতে রিক্সা করে এনে দিয়ে যাবে জাল্লা। আচ্ছা, ভবিষ্যতে বড় করে খামার দেওয়ার ইচ্ছা আছে কিনা? অবশ্যই আছে। আছে না? 4-5টা করে পালতে ইচ্ছা আছে ইনশাল্লাহ। এবার তো একটু ছোট ছোট, সামনের বছরে ইনশাল্লাহ এর চেয়ে আরো বড় বড় করবো। ইনশাল্লাহ আমরা সামনের বছর আসবো অবশ্য আবার গরু দেখতে। তারপর কেউ যদি আপনার সাথে এই গরু সংগ্রহ করতে যদি ফোনে যোগাযোগ করতে চায়, ফোন নাম্বারটা দেওয়া যাবে কিনা? অবশ্যই দেওয়া যাবে। একটু বলবেন? বলবো? জি। 0174 হয়েছে? হ্যাঁ বলেন। 01749178564। আরেকবার একটু বলেন। 01749178564। আচ্ছা আপা, আরেকটা বলুন। হ্যাঁ বলেন। 01856463950। আচ্ছা, দুটোই আপনার নাম্বার? হ্যাঁ, একটা হলো আমার হাজবেন্ডের নাম্বার, আরেকটা আমার নাম্বার। একটা কর্তার আর একটা গিন্নির। একটা গিন্নির। আচ্ছা, তো কর্তা কি করে আসলে? কর্তা ভাই বললাম না, একটা অটো কিনে দিছে 1 লাখ টাকা দিয়ে, অটো চালায়। আচ্ছা, কর্তা বাহিরে ছুটাছুটি করে, আর গিন্নি হলো গরু লালন পালন করে। ইনশাআল্লাহ এই গরু কর্তার লাগে না। এই যে দেখেন কত বড় বড় শিং ওই গরুটার। হ্যাঁ, ইনশাআল্লাহ কিচ্ছু বলবো না, আমারে কিচ্ছু বলবো না, কিন্তু কর্তারে দেখলে গুতায় থইব না। আচ্ছা, কর্তারে দেখলে রাগে ফায়ার। মানে কর্তায় জাপাবার গেলে ওই দিক লাফালাফি করবে, এই দিক লাফালাফি করবো, আর আমি জাপাইলে কিচ্ছু বলবো না, আমি হাতাইলে ধরলে কিচ্ছু বলবো না। আর একটা জিনিস হলো যে সংসারের পাশাপাশি যে গরু লালন পালন করতেছেন, এটা তো বাচ্চারাও ওই যে ভিডিও করতেছে, নেংটা তুমি যাও যাও যাও, পেন করো। আচ্ছা থাক, ও নেই, ভিডিওতে নেই। তো যেটা হলো, এই যে এত কষ্ট যে করেন, অনেক সময় দেখা গেছে যে সংসারে বাচ্চা কাচ্চা দেখাশোনা করতে সমস্যা হয় না গরু লালন পালন করতে গিয়ে? একটু তো হইবেই, অবশ্যই একটু তো হবেই। এই সকালবেলা মনে করেন সবকিছু সাইরে, গরু বাছুর থাকলো তো ভাই গোবর খবর সারতেই, এগুলা সাইরে 3 বোঝা ঘাস কাটছি চকে যায়, ঘাস কাটে এসে আবার সবকিছু সাইরে যে এখন গরুর খাওয়াইলাম, আবার বিকালে হয়তো গরু 3টা জাপাম। ঘাসও আপনি কাটছেন চকে? হ্যাঁ, ঘাস তো আমি কাটি, হ্যাঁ তো ঘাস কাটেই না। আচ্ছা, 3টা গরুর ঘাস প্রতিদিন 3 বোঝা করে ঘাস কাটি আমি। আচ্ছা, আমি একাই। তাহলে মানে এগুলো লালন পালন করতে তো অনেকটা কষ্ট করতে হয়, অনেক কষ্ট, সন্তানের চেয়েও বেশি অনেকটা পরিশ্রম, অনেকটা পরিশ্রম হয় আর কি আমার। আচ্ছা, তারপরে পরিশ্রম যতই করি ভাই, যদি বেশি 2টা পয়সা যদি আল্লাহ দেয়, তাহলে পরিশ্রমের কথা তখন মনে থাকে না। দেয় তো আল্লাহ? হ্যাঁ দেয়, ইনশাল্লাহ। ইনশাআল্লাহ। তো ঠিক আছে আপা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।